Apa saya kisah untuk jekel ini jenis sahaja untuk. Lepas awalnya orang mesti itu bahagian. Ia tidak je, jadi saya kisah untuk cerdik, bosan tu betul sahaja. Bincang orang tujuh titik. खुबरता बेशी पदक दाल है ना ये राज्य जरा पेशन हमारे जाना में तो दारु दीजन पेशन बीच में उनको जो कितने एक जन चले ना पदक तो नहीं एक जन चले चिकित्सक पेटा हम बोले जो शॉक का पता हम पॉलिसी मेकर रहा तो बोलो दी कॉर्न जे ना बीच का ना कुछ भी विशेष करे प्रकोष्ठी जरा काज करे जाते ना तारे शिक्षित दाव को शॉकर शॉकर बोले अच्छे जे आमदर बांग्लादेशी रोगरोगती जो कि विज्ञान और प्रजुक्ति के रोगरोगती ना होए संभव ना हो जेकनो फील्डी प्रकृष्णी राजे निर्णय शाबे काश करे जाच्छे लेकिन ना उन्नो अंतर करते इटा शिक्षिती शादरों तो दाव करना जैसे ये अमर जो शोभन को बोलना ता� आप मानो यार कुर्ते के आरोने के बारे में आरोने के भालू का स्कोर तुम मानना है शेख सर अपने निश्चय बैनो बीता न बीता आई बी प्रेसिडेंट्स ने तो शेषों में क्या आई बी थी बढ़तवन आई बी तूने कौन को तो पूरी बढ़तवन आसिंग हमें जब हम शवाबुते चिलाम बिरानु बीते रानु बीते हमें प्रथम में इनो तो बिल्डिंग का चीलों में हमारे सामने जो ऑडिटरी में शायद लगा नो वो बिल्डिंग ये मुल्ला तो हमारे कार्य कम तो एक एक तला बिल्डिंग है शवाबुती एवं दो शहर शवाबुती हमारे एक ऑफिस रूम में बैठते हैं शम्मनी शादानों शम्पदों को ना राव बैक ऑफिस चीलो ये तार किचु एसिस्टेंट चीलो � ऐताह मदर कॉन्स्टिट्यूशन है तो हम लोग के नहीं एमली ऑनरी एसिस्टेंट चिले इंदूतीन जो तारा एक ता छोटा घोड़ा बोलते हैं आर ऑफिस चिलो वो ये अकुन जगहने बैंक जगहने नीचे तला ये हुलो हमादर आईबी ऑफिस उन्हें छोटा पोरिशोरे चिलो अकुन तो अनेक माने विद्धि पेस है लोटुन बिल्डिंग किचु लाइब्रेरी से टेबल जोड़ा दिए काउंसिल मीटिंग आमी बुद्ध प्रेसिडेंट थकते हमें टा उद्योग की नाम देना इंटीरियर टार एक शुंदर को एक टा कोटा मोटी भालो काउंसिल बुन करा हुए तीन तलाय चिल पुरानो वही साइड के लेर बने छोड़ा को जनों पद जे आगे ऑफिस चिल तरसा तल लगा नोजे विंग टा ढाका सेंटर आरो छोटो चिल एकदम एक तला एक टा बिल्डिंग उटर छोटा एक टा घरेलू मंदिर चिलो तो जेटा बोलते जाच्छी एक वातो बीस पचीस बारो कोतो पचीस बच्चों आई बी फिजिकल फैसिलिटी अनेक उन्नत हो गए थे अकोन जेटा हमें टॉप टॉप नहीं चिलाम जे हमारे डिविशनल कमिटी गुलो करा वो शेटा अकोन अनेक गुलो डिविशनल कमिटी है डिवीजन आसे सिविल ट्रिकेट शाट्टा इटर मूल उद्देश्य चिलो जाए हमादे जे अन्नतम प्रधान लोक को जे प्रकृष्णी रोबिकोता जाते शेयर करा न तुन गवेषणा करे जे गुलु बेरुलु शे गुलु के तुरे धरा शोधर्श देर मुद्दे मूल तो टेक्निकल एक्टिविटीज इधर माध्यमे होगे शेटाओ अनेक बेशी जोड़दार हुए से तो उत्तम आने को रिज़े प्रति सप्ताह ही विभिन्न विषय सेमिनार करा दौर कर अर्थात उन्होंने तो ढाकर बैपरे बोल लाम ये अन्ननो जेकन रोगुलवास हैं उधर बड़ा बड़ो शेकन वो किंतु अनेक शक्तिशाली हैं थे अभी शवाबुति थकते विदेशे को एक टा सेंटर ओवरसीज सेंटर ओपन करा हुलो बैंकों के एक टा चिलो इंस्टीट्यूशन ऑफ इंजीनियर तार्शते हमारा एक टा मेमोरी ऑफ अंडरस्टैंडिंग शोई करलाम एक ही बाबे दोहा के तब एक बिराट सेंटर को लाओ लो तो अपनी 110 जोने में तो 110 चिलो आर होता है
তো একটা ওভারসিজ সেন্টার তখন সিদ্ধান্ত হয় যে খোলা হবে। তো এখন আরেকটা দিক হলো আমাদের আন্তর্জাতিক যে কি বলো যে সম্পর্ক, বিশেষ করে যেসব জায়গায় বাংলাদেশি প্রকৌশলীরা আছেন আমাদের সদস্য, ওদেরকে ঘিরে একটা ওইখানে কর্মকাণ্ড। তো সব মিলে আমার তো মনে হয় যে গত 25 বছরে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স কর্মকাণ্ড অনেক বিস্তৃত হয়েছে। যেটা আমার 2 বছর যে সভাপতি ছিলাম, আরেকটা আমাদের কর্মকাণ্ড ছিল যে এই যেটা সার্ভিসেস অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার, যেটা এখানে আমরা সবসময় বলে আসছিলাম যে বাংলাদেশের বিশেষ করে সরকারি আধাসরকারি প্রতিষ্ঠানে যারা প্রকৌশলী কর্মরত, বেশ একটা বড় অংশ, তাদের কিন্তু চাকুরিতে যথাযথ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না পদোন্নতির। একটা পর্যায় পর্যন্ত গেলে তারপরে সব আসতেছে এই জেনারেল ক্যাটাগরি। তো এটা আমরা করেছিলাম যে না, যেসব মন্ত্রণালয় প্রকৌশল সংক্রান্ত সেখানে সচিব থেকে শুরু করে সব প্রকৌশল ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তো এটা কিছু দূর আগানোর পরে দুর্ভাগ্যবশত এটা আমরা সেই সফল পাই নাই, যদিও কিছুটা হয়তো উন্নতি হয়েছে। কিন্তু এখন আবার দেখছি যে স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু যেটা করেছিলেন যে 5টা মন্ত্রণালয়ে কিন্তু সচিব নিয়োগ দিয়েছিলেন প্রকৌশলীদের, এখন তো দেখি যে একজনও নাই। তো এটা আমার মনে হয় যে সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা বাংলাদেশে প্রকৌশল পেশায় পড়তে আসে, পাশ করার পরে যখন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে যায় তারা দেখে যে তাদের প্রমোশন প্রসপেক্ট অনেক কম, অথচ ওদের তুলনামূলকভাবে কম মেধার যারা ছিল সহপাঠী তারা অনেক দ্রুত গতিতে পদোন্নতি পেয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এটা সরকারের নীতি নির্ধারককে বুঝতে হবে যে না, আমাদের পেশাজীবীদের যথাযথ মর্যাদা দেওয়া এটা প্রয়োজন জাতির স্বার্থে। আমাদের যে অন্যান্য দেশে এই ধরনের প্রতিষ্ঠান আছে তারা কিন্তু অনেকগুলো টেকনিক্যাল অ্যাক্টিভিটিস করে। আমি একটা উদাহরণ দিই, এই যে আমরা বড় প্রকল্প বাস্তবায়নে যে স্ট্যান্ডার্ড কন্ট্রাক্ট ফর্ম ব্যবহার করি, এটার নাম তো হল ফিডিক। ফিডিকের উৎপত্তি কিন্তু ইনস্টিটিউট অফ সিভিল ইঞ্জিনিয়ার্স, তারাই প্রথম স্ট্যান্ডার্ড ফর্ম করেছিল উপদেষ্টার প্রতিষ্ঠান নিয়োগের জন্য কী ফর্ম হবে, ঠিকাদার নিয়োগের জন্য কী ফর্ম হবে, স্ট্যান্ডার্ড ফর্ম অফ কন্ট্রাক্ট। বাংলাদেশে ওই রোলটা আইবি ঠিকভাবে পালন করছেন, অনেক কোড। এটা আমার মনে হয় যে আইবি আর একটু শক্তিশালী ভূমিকা পালন করা উচিত। আর আরেকটা হলো যে গুণগত পরিবর্তন আসছে, এই স্নাতক যারা তাদের যে আগে একসময় 90% যেত সরকারি বা আধাসরকারি প্রতিষ্ঠানে, এখন সেই সংখ্যা এবং শতকরা ভাগ অনেক কমে গেছে, বেশিরভাগই কিন্তু যাচ্ছে প্রাইভেট সেক্টরে বা নিজেরা উদ্যোক্তা হচ্ছে। তো তাদের সমস্যাগুলো অনেকাংশে কিন্তু সরকারি প্রকৌশলীদের চেয়ে, সরকারি যারা কাজ করে, ভিন্ন ধরনের। তো তাদের দিকেও আরেকটু আমার মনে হয় আইবি নজর দেওয়া দরকার, এই সার্ভিসেস সোশ্যাল ওয়েলফেয়ারে প্রোটেক্টিং দ্য রাইটস অফ ইঞ্জিনিয়ার্স যারা প্রাইভেট সেক্টরে আছে। এটা আরেকটু আমার মনে হয় যে তাদের দিকে দৃষ্টি দেওয়া দরকার। আমি থাকতে একবার মনে আছে আমি আমাদের ঢাকার বাইরে কোথাও ওরা বলেছিল যে আমাদের যারা নিয়োগ করে বেতন এত কম দেয় এবং কোনো স্ট্যান্ডার্ড চুক্তিপত্র নাই, অ্যাপয়েন্টমেন্ট লেটার নাই, এই জিনিসগুলো যে ইঞ্জিনিয়ারের এমপ্লয়মেন্টের জন্য স্ট্যান্ডার্ড ফর্ম অফ যে চাকরির যে কন্ডিশনগুলো, এটা একটা থাকা দরকার মনে হয়। যে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স আমাদের বাংলাদেশে সকল প্রকৌশলীদের এটা একমাত্র প্রতিষ্ঠান, তো এখানে তো সবারই যাতে এই স্বার্থ সংরক্ষণ এটা দায়িত্ব হলো ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের। তো সেই জন্য যেটা বলেছে যে বেসরকারি যারা মানে প্রকৌশল প্রতিষ্ঠানগুলোতে আছে
এই তাদের যাতে এক্সপ্লয়েট করা না হয়, মানে ওই সুযোগে, বেকারত্বের সুযোগে। কিন্তু আমি শুনেছি বর্তমান বাজারে যেটা মানে 12,000-14,000 টাকা বেতনে মেধাবী ছাত্র এত কষ্ট করে বিভিন্ন এই বুয়েট চুয়েট রুয়েটে ভর্তি সর্তি হলো, পাশ করার পরে দেখা যাচ্ছে যে তাকে যথাযথ মর্যাদা দেওয়া হচ্ছে না, বেতন দেওয়া হচ্ছে না। তো এটা আমার মনে হয় যে এই যে তাদের যে একটা পর্যবেক্ষণ যে আইবি, এটা করা দরকার। আমার মনে হয় যে ঠিক অন্যান্য পেশাতেও কিছু আছে, যেটা উদাহরণগুলো যেমন এই গার্মেন্ট সেক্টরে আছে বা সাংবাদিকদের যে ওয়েজ বোর্ড, সাংবাদিকরাই আসলে বেশি বলবো যে তাদের বিভিন্ন পর্যায়ে বেশ পাওয়ারফুল। তো এই ধরনের আমার মনে হয় যে আইবির এটা করা দরকার। আপনি স্যার একটা প্রসঙ্গে বলছেন যে স্যার আমাদের ইঞ্জিনিয়াররা সরকারি চাকরিতে গেলে একটা পর্যায় পর্যন্ত প্রমোশন পাওয়ার পর আর পাচ্ছে না, কিংবা যেসব যে পোস্টগুলো ইঞ্জিনিয়ারদের হওয়া উচিত সেসব জায়গায় ইঞ্জিনিয়াররা যেতে পারছে না, জেনারেল লাইনের একজন চাকরিজীবী হয়তো ওই পোস্টে চলে যাচ্ছে। তো স্যার এই ব্যাপারে স্যার আপনার বক্তব্য কি? না, আমি তো মনে করি যে যেসব প্রতিষ্ঠানে বা মন্ত্রণালয়ে সরকারি আধা সরকারি মূল কাজই হলো প্রকৌশল সংক্রান্ত, সেখানে শীর্ষ পর্যায়েও প্রকৌশলীদের নিয়োগ দেওয়ার সুযোগ থাকতে হবে। এটা বিভিন্ন সার্ভিস কমিশন যে হয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্মস, তারাও বলেছিল যে মন্ত্রণালয়গুলোকে গ্রুপিং করতে, ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার কয়েকটা মন্ত্রণালয় আছে, সে রোডস হাইওয়েজ, রেলওয়ে, এলজিইডি কাজ করে এইসব, এই যে মন্ত্রণালয়গুলো, এখানে প্রকৌশলী। কিন্তু আরেকটা বলেছিল অ্যাটলিস্ট ট্রানজিশন ফেজে যারা আসবে যদি জেনারেল ক্যাডেট থেকে, তাদের স্পেশালাইজড ট্রেনিং এর ভিতরেই থাকবে। কিন্তু একজন সাধারণ শিক্ষায় শিক্ষিত, সে বাংলা ইংরেজিতে করেছে, তাকে এনে যদি একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানির চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর করা হয়, সে কাজই তো বুঝতে পারবে যেটা হচ্ছে বাংলাদেশে। আমি তো অনেকের সাথে কাজ করি, তাদের এই সমস্যা তাদের বুঝতে হয় প্রকৌশলীদের কাছ থেকে, নিয়ে তারা আবার সভায় পেশ করেন। এটা তো মানে আমি বলবো যে তাদের যেই কাজ করার কথা না। যেটা সমস্যা হয়েছে যে একটা বিশেষ ক্যাডারে হঠাৎ হাজার হাজার নিয়োগ দেওয়া হয়েছে যেটা প্রয়োজন ছিল না, এবং তাদের বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। যেমন আইসিটি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, তথ্য প্রযুক্তি, এটা তো ওই বিষয়ে ভালো জ্ঞান না থাকলে তার করার কথা না। কিন্তু প্রত্যেক জেলায় জেলায় এখন একজন করে জেনারেলিস্টকে বলা হচ্ছে সে আইসিটি দেখবে, এটা তো কোনোভাবে যুক্তিযুক্ত হতে পারে না। স্যার আপনাদের 1997 থেকে 2000 এই টাস্ক ফোর্স আইটি ইনফ্রাস্ট্রাকচার ইন বাংলাদেশের টাস্ক ফোর্সের চেয়ারম্যান ছিলেন, বর্তমানে ডিজিটাল বাংলাদেশের উৎপত্তি যেখান থেকে শুরু, তারপর কি হয়েছে এটা বাংলাদেশে এত কম্পিউটার প্রকৌশলী বেরোচ্ছে, সফটওয়্যার প্রকৌশলী বেরোচ্ছে, এখন দেখা মনে হচ্ছে কি যে আইসিটি ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রিটা পুরোটাই ইঞ্জিনিয়ারবিহীন, যারা নীতি নির্ধারক নন টেকনিক্যাল মানুষদের দ্বারা নিয়ন্ত্রিত, এটা কেন হলো স্যার? এটা বাংলাদেশের যেটা সাধারণ বলবো সরকারি পুরো সিস্টেমের একটা দুর্বলতা, যে এই সিস্টেমটা সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা তাদেরকে বেশি কদর করে। আমি একটু ফিরে যাই, অনেকের হয়তো নলেজ নাই, আমরা তো ব্রিটিশরা চলে গেল 1947 সালে, আমরা এই পাকিস্তান এবং প্রথমে হলো ইস্ট বেঙ্গল, ইস্ট পাকিস্তান হয়নি তখন, প্রথম আমরা ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের যদি আমি সিভিল লিস্ট দেখি, সে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন বিল্ডিংস অ্যান্ড ইরিগেশন, চিফ ইঞ্জিনিয়ার অ্যান্ড সেক্রেটারি এক লোক, খান বাহাদুর সুলেমান, আমাদের যে প্রথম প্রেসিডেন্ট আইবির, উনি একাধারে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, সেক্রেটারি ছিলেন। সে রেলওয়ে ইন্ডিয়াতে এখনও আছে, রেলওয়ের যে চেয়ারম্যান, হি ইজ রেলওয়ে ইঞ্জিনিয়ার, যত রেলওয়ে বোর্ডের মেম্বার আছে সব ইঞ্জিনিয়ার, একজন থাকে শুধুমাত্র যে অ্যাকাউন্টসের লোক হিসাব রাখার, অদারওয়াইজ সব ইঞ্জিনিয়ারিং। তো পার্শ্ববর্তী দেশেও আছে, আমাদের দেশেও কিন্তু যেমন ইঞ্জিনিয়ারদের কথা বললাম, একইভাবে সে মেডিকেল সার্জন জেনারেল অ্যান্ড সেক্রেটারি হেলথ এক লোক, ডাক্তার। এটা কীভাবে যে আস্তে আস্তে সব জেনারেলদের হাতে চলে গেল ওভার দ্য ইয়ার্স,
পাকিস্তান আমলে শুরু হয়েছে এবং বাংলাদেশ হওয়ার পরে ওটা চলছে এবং আর খারাপের দিকে যাচ্ছে। এরপরে দেখা যাবে যে প্রধান প্রকৌশলীও দেখা যাচ্ছে যে অন্য বিষয়ের একজন এসে বললো যে আমি কিছু পড়াশোনা করেছি প্রকৌশলী, আমি প্রধান প্রকৌশলী হয়ে যাবো। এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকা উচিত, সেটাই কিন্তু যারা এখন আছেন তারা কিন্তু ইঞ্জিনিয়ার না, সেটা নিয়ন্ত্রণ করে স্যার নন ইঞ্জিনিয়ার, এটা স্যার আপনি জানেন স্যার, এবং আইবির উপরেই তাদের অফিস। এটা স্যার ইঞ্জিনিয়ারদের জন্য কি কষ্টকর না? ইঞ্জিনিয়ার নেবে বাট এরা হলো যে কর্মী হিসাবে উপরের দিকে থাকতে পারবে না, এটা চলতে পারে না। মানে এটা নিয়ে কি স্যার আইবির একটি ভূমিকা থাকা উচিত ছিল? থাকা উচিত তো। অ্যাক্রিডিটেশন ফর ইঞ্জিনিয়ার্স এন্ড টেকনিক্যাল এডুকেশন, সেটা তো স্যার আপনি চেয়ারম্যান, তখন স্যার শুরু করলেন আপনি স্যার, এটা সফলতা বিষয়ে কতটুকু বলবেন যে এটা কতটুকু সফল হলো? আমি আসলে খুব সন্তুষ্ট না এটার যে অগ্রগতি, খুব ধীর গতিতে এগুচ্ছি আমরা, তার অনেকগুলো কারণ আছে। প্রথমত একটা সিস্টেম দাঁড় করাতে হবে অ্যাক্রেডিটেশন, তো আমরা আশেপাশের দেশের এইগুলো নিয়ে এটা 2004 সালের দিকে অ্যাক্রেডিটেশন পলিসি কী হবে এটা দাঁড় করানো হলো। তারপরে সমস্যা হলো যে কেউ এগিয়ে আসে না, অ্যাক্রেডিটেশনের করে লাভ কী? আইবিত সদস্য এমনি হওয়া যায়, যখন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে স্নাতকরা বেরোনো শুরু করল তখন আইবি একটা সিদ্ধান্ত নিল যে না, এদের তো কোয়ালিটি সম্বন্ধে কোনো গ্যারান্টি নাই, ও একটা মানে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের সময় বলা হতো যে এরা ঠিকমতো পড়ায় না, পয়সা দিলে সার্টিফিকেট দিয়ে দেয়, অন্য বিষয়ে চলতে পারে, আবার ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এইগুলোতে এরা যদি যথাযথ জ্ঞান না নিয়ে বেরোয় তো সমাজের জন্য একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হবে। যাই হোক, আইবি একটা কাউন্সিল থেকে সিদ্ধান্ত নিল যে না, ডিগ্রি যদি অ্যাক্রেডিটেড না হয় তাহলে এটা মেম্বারশিপ দেওয়া হবে না। তাতে অনেক বিশ্ববিদ্যালয় আসা শুরু করল, তার সমস্যা হলো আমরা যেই অ্যাক্রেডিটেশন ক্রাইটেরিয়া নিয়ে শুরু করেছিলাম, বিশ্বের অন্যান্য দেশ কিন্তু অনেক পরিবর্তন এনেছে। আমরা শুরু করেছিলাম মূলত ইনপুট বেসড, তার মানে হলো যে তার এই বিল্ডিং, ক্লাসরুম, লাইব্রেরি, ল্যাবরেটরি, ইনফ্রাস্ট্রাকচার, তারপরে টিচারদের কোয়ালিফিকেশন, প্রশ্ন কীভাবে করে এগুলো দেখা হতো। তো এটার বেসিসে আমরা কয়েকটা করেছি। সমস্যা হলো যে এটার তো আমাদের একটা তো হলো দেশের ভিতরে আমরা চাচ্ছি যে যাতে মিনিমাম যে কোয়ালিফিকেশন ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সেটা নিশ্চিত করা যায়, আরেকটা হলো আমাদের ডিগ্রির আন্তর্জাতিক স্বীকৃতি, সেটার জন্য হলো ওয়াশিংটন অ্যাকর্ড। 1989 সালে 5টা দেশ মিলে ওয়াশিংটনে মিটিং করে ঠিক করেছিল যে কী কী বেসিসে তারা এক দেশের ডিগ্রি আরেক দেশে স্বীকৃতি দেবে। এটা ছিল ইউএসএ, ইউকে, ক্যানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আর মধ্যে সাউথ আফ্রিকা ছিল খুব সম্ভব। তো তারাও প্রথমে শুরু করেছিল কিন্তু এই ইনপুট বেসড। 2000 সালের পর থেকে ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে গেল, এখন হলো আউটকাম বেসড। তো আমরা অ্যাক্রেডিটেশন সিস্টেম পরিচালনার জন্য কী কী লাগে, মানে একটা হলো আমাদের পুরো ক্রাইটেরিয়াটা পরিষ্কার থাকতে হবে যে কী হলে আমরা অ্যাক্রেডিট করব। 2 নম্বর হলো যারা যাবে, যেটা এসএসআর বা ভিজিটিং টিম মেম্বার্স, তারা এই সিস্টেম সম্বন্ধে সম্পূর্ণ অবহিত হতে হবে। আর 3 নম্বর হলো যারা দরখাস্ত করবে তাদেরও জানতে হবে, তাদের ট্রেনিং লাগে, হাউ টু প্রিপেয়ার দ্য রিপোর্ট, এই সবগুলোতে আমাদের দুর্বলতা ছিল। তো আমরা এই গত কয়েক বছরে অগ্রগতি হলো আমরা প্রভিশনাল সিগনেটারি হয়েছি আমাদের ওয়াশিংটন অ্যাকর্ডে, কিন্তু প্রফেশনাল সেক্রেটারি হলে শুধুমাত্র নাম উঠল ওয়েবসাইটে, কিন্তু এতে আমাদের ডিগ্রি কিন্তু স্বীকৃতি আসলো না। ফুল সেক্রেটারি হলে আমরা পাব, কারণ ফুল সেক্রেটারি হওয়ার কয়েকটা পূর্ব শর্ত আছে। একটা তো হলো আমাদের ক্রাইটেরিয়া চেঞ্জ করতে হবে,
কিছু বলা হয় যে মেন্টর, যারা আমাদের মানে প্রস্তুতিতে সাহায্য করবে, এটা ম্যান্ডেটরি না, বাট বেশিরভাগ দেশে নেয়। তো আমরা প্রথমে নিলাম যুক্তরাজ্য আর অস্ট্রেলিয়া। তো যুক্তরাজ্য রাজি হলো, অনেক কষ্ট করে তাদের একজন আনা হলো। এই এক দুই দিন থেকে বলল না তোমাদের অবস্থা ভালো না, আমি তো অদূর ভবিষ্যতে যে তোমরা একটা ডিসিশন মানে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে ভার্সন রেকর্ডে হতে পারে আমার মনে হয় না। খুব অল্প সময়ে অনেকগুলো পর্যবেক্ষণ দিয়েছে তার প্রতিবেদনে যেটা সঠিক না। তো আমরা এটা বার্ষিক যে মিটিং হয় ওয়াশিংটন অ্যাকর্ডের সেখানে তুলে ধরলাম গত বছর। তো গত বছর ঠিক আছে বলছে যে তোমরা যদি খুব সন্তুষ্ট না হয় এদের নিয়ে সিলেক্ট নিউ মেন্টার্স। আমরা তখন মালয়েশিয়া আর সিঙ্গাপুর এদেরকে অনুরোধ করলাম, ওরা আমাদের দেখছে এখন এবং দেখে টেকে বলছে যে যেই আমাদের বর্তমান অবস্থা আর ওয়াশিংটন অ্যাকর্ডের ফুল সেক্রেটারি তাতে বলতেছে প্রায় 2 বছর লাগবে, কারণ অনেক ট্রেনিং দরকার এই পুরা কীভাবে পরিচালনা করে। তো আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি, নতুন অ্যাক্রেডিটেশন ম্যানুয়াল প্রায় প্রস্তুত হয়ে গেছে, ওইটার ট্রেনিং দেওয়া শুরু করব আমরা। এটা দেওয়ার পরে, দরখাস্ত করার পরে তারা 3 জনকে পাঠাবে ফুল সিগনেটারি, যারা এই 3 জন এসে আমাদের পুরো সিস্টেম রিভিউ করবে। আমরা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাই তারা তখন উপস্থিত থেকে দেখবে যে আমরা কীভাবে করি। 3 জন যদি প্রতিবেদনে বলে যে না এদেরটা ওয়াশিংটন অ্যাকর্ডের যে রিকোয়ারমেন্ট গ্র্যাজুয়েট অ্যাট্রিবিউটস ফুলফিল করে, তখন অ্যানুয়াল মিটিংয়ে এটা বিবেচনা করে ভোটাভুটি হয়। একজন যদি না করে তাহলে আর হবে না, 100% অফ দ্য ফুল সেক্রেটারিজ মাস্ট এগ্রি। তো আমরা আশা করি 2019 হয়তো হতে পারবো, আরও 2 বছর তবে। আমি যেটা বললাম যে আমি মানে যে দীর্ঘ সময় লাগার পিছনে একটা কারণ হলো যে আমাদের আর্থিক অবস্থা ভালো না, এই যে মেন্টরদের আনা এটা মানে ব্যয়বহুল। স্যার, পেশাজীবী প্রতিষ্ঠান তো আইবি, পেশাজীবী প্রতিষ্ঠান হিসাবে যে ক্রাইটেরিয়া থাকা উচিত সব কিছু নিয়ে সেটা কি বজায় রাখতে পারলো কি না আইবি? এটা কিছুটা রিলেটিভ ব্যাপার, মানে আমাদেরটা তো যেমন কিছু কিছু অনুষ্ঠান যেগুলো হয় এগুলো বাইরের লোকজন মনে করে এত বিশাল যে আয়োজন, এই যে অ্যানুয়াল কনভেনশন, এটা অন্য খুব কম দেশে, বিদেশি অনেকে আসে তো, ইনক্লুডিং যে ওয়ার্ল্ড ফেডারেশন অফ ইঞ্জিনিয়ারিং অর্গানাইজেশন, আমি প্রেসিডেন্ট থাকতে একবার আসছিল টু অ্যাটেন্ড আওয়ার কনভেনশন, ঢাকায় হয়েছিল। ও তো বলে আমি বিভিন্ন দেশে গেছি কিন্তু এত বড় আয়োজন আমি দেখিনি। পার্টিকুলারলি একটা খুব প্রশংসা করছে তোমাদের এই উদ্যোগটা ভালো যে আমরা একটা মহিলা কমিটি করেছি, দুনিয়ার কোথাও নাই। তো এটা করার পিছনে একটা উদ্দেশ্য ছিল যে মহিলাদের আনলে পুরুষরা, এখনো তো মহিলাদের মধ্যে আমি বলবো যে মানে প্রকৌশলী আছেন বাট অনেকে আছেন যারা আমাদের পুরুষ প্রকৌশলীদের স্ত্রী এবং পরিবারের সদস্য। তো আমাদের একটা ছিল যে খালি ইঞ্জিনিয়ারিং না, আমাদের সোশ্যাল সাইডটাও দেখে ওরা। তো এটা আমাদের ওয়ার্ল্ড ফেডারেশনের প্রেসিডেন্ট কিন্তু অন্য কোথায় গিয়ে বলেছে যে বাংলাদেশের ইনস্টিটিউশন এটা ভালো করতেছে, যাতে অংশগ্রহণ অনেক বেশি। তো যেটা আবার ফিরে যাই প্রশ্নে, আমাদের মানে বয়সের দিক থেকে তো অনেক অন্যান্য অনেক যে সমতুল্য যে প্রতিষ্ঠানগুলো আছে তার চেয়ে কিন্তু আমরা বলব যে বয়সের দিক থেকে প্রবীণ। আরেকটু আবারও বলব টেকনিক্যাল অ্যাক্টিভিটিসে সারা বছর যাতে ব্যস্ত থাকে, অন্য দেখি তো এই যে আমেরিকান সোসাইটি অফ সিভিল ইঞ্জিনিয়ার বা IEEE তারা যে জার্নালগুলো বের করে অনেক সমৃদ্ধ বা রেগুলার কনফারেন্স করতেছে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে, তো এই ধরনের কর্মকাণ্ড আরেকটু বেশি হওয়া উচিত ছিল। আর সব প্রকৌশলীকে কিন্তু সম্পৃক্ত করতে পারতেছে না আমার ধারণা এখনও, শুধুমাত্র ভোটের সময় দেখা যায় সবাই আসেন আর বাকি সময় ওই কোনো অনুষ্ঠান হলে ফেলে। কিন্তু ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স শুড বি দ্য সেন্টার অফ অল অ্যাক্টিভিটিস, যে আমাদের
এখানে যে একটা ইআরসি আছে, রিক্রিয়েশন সেন্টার, যেটা পরিবার নিয়ে গিয়ে তারা এখানে সময় কাটাতে পারেন, খেলাধুলার হবে, তো সময় লাগবে দেখা যাক। আমাদের তো স্টাফ কলেজও ছিল স্যার, সেই হিসাবে কি সব প্রকৌশলীকে মান সম্পন্ন করতে পারছে? সরকার একটা সমান্তরাল উদ্যোগ নিয়েছে, যেটা এই যে খসড়া আমার সামনে এসেছে, যেটা একটা অ্যাক্রেডিটেশন বোর্ড করার। এটা করলে আমাদের অ্যাক্রেডিটেশন বোর্ডের অবস্থা কি হবে এটা একটু বিবেচনা করে দেখতে হবে। এই যে এটা বোধ হয় সংসদে উপস্থাপিত হয়েছে, এটার খসড়া প্রথম যখন হয় আমি জড়িত ছিলাম, একটা প্রভিশন আমি রেখেছিলাম যে এই ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, ফার্মেসি, ল এই চারটা বিষয়ে অলরেডি বোর্ড আছে, মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল সরকারের এটা একদম আইন করে, সিমিলারলি বার কাউন্সিল আছে, রর আর ফার্মেসি কাউন্সিল আছে। তা আমার ড্রাফটের মধ্যে ছিল যে এই চার বিষয়ে ওই কাউন্সিলগুলো যা করবে, আর ইঞ্জিনিয়ারিংয়ে বোর্ড অফ অ্যাক্রেডিটেশন ফর ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল এডুকেশন, এরা যদি অ্যাক্রেডিট করে তাহলে এই যে জাতীয় এটার নাম হয়েছে যে বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল আইন 2017, এই যে কাউন্সিলটা হবে তারা অটোমেটিক্যালি এটা স্বীকৃতি দেবে, আর একই জিনিস দুইবার করার দরকার নেই। কোনো কারণে কোন স্টেজে এই বাদ পড়ে গেছে আর্টিকেলটা, তার মানে এখন জানি না সরকার কি করবে। সরকার কি স্যার আমাদেরটাকে ইয়ে করতে পারতো না স্যার, রিকগনিশন দিতে পারতো না? এটাই সরকারকে বোধহয় আমরা বোঝাতে সক্ষম হইনি, ছিল তো একটা এটা স্বীকৃতি দিয়ে একটু মেনে নিতে হতো স্যার। কারণ এটা যেমন মেডিকেলটাও তো সরকারের, জি স্যার, আবার কি এই অ্যাক্রেডিটেশন কাউন্সিল মেডিকেল ডিগ্রি অ্যাক্রেডিট করবে? তাহলে হোয়াই নট ইঞ্জিনিয়ারিং? ইঞ্জিনিয়ারিং যদি বোর্ড অফ অ্যাক্রেডিটেশন থাকে এটা লজিক্যাল যে তাদেরটাও স্বীকৃতি দেওয়া উচিত, কারণ আমাদের অ্যাক্রেডিটেশন বোর্ডে কিন্তু সরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি আছেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের সদস্য আছেন, আমরা বোধ হয় বিভিন্ন ইউনিভার্সিটি যেগুলো পাবলিক ইউনিভার্সিটি তাদের ভাইস চ্যান্সেলাররা আছেন, সরকারের তো ইনডাইরেক্টলি প্রতিনিধি আছে। আমাদের একটা স্বীকৃতি দিয়েছে যেটা অবশ্য এটা আমিও জড়িত ছিলাম, বিদেশি কোনো ইউনিভার্সিটি যদি বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দিতে চায় তাহলে ওই সরকারি সার্কুলারে আছে যে বিএটির একটা ক্লিয়ারেন্স লাগবে, এটা একটা স্বীকৃতি, এটা একটা স্বীকৃতি। কিন্তু এই অ্যাক্রেডিটেশন কাউন্সিলে এই স্বীকৃতিটা নাই, এটাই এখন এখনও পাশ হয় নাই। তো আমি তো মনে করি যে আইবি যদি একটু চেষ্টা করে তাহলে হয়তো বোঝাতে সক্ষম হবে সাংসদদের জন্য এই একই জিনিস দুই প্রতিষ্ঠানে করার দরকার নেই। স্যার আপনি ভবিষ্যতে কেমন আইবি দেখতে চান? এখনও অনেক প্রকৌশলী আছেন যারা আইবির সদস্য হন নাই, সে প্রথম হবে যে আমাদের চেষ্টা হবে শতকরা 100 ভাগকে আনা। দুই নম্বর হলো যে বিদেশি পেশাজীবীরা এসে, প্রকৌশলীরা এসে এখানে বিভিন্ন ডিজাইনের সাথে সম্পৃক্ত হন। অন্য দেশে কিন্তু বাংলাদেশিরা গেলে এইভাবে হতে পারবে না, দে মাস্ট বিকাম মেম্বার অফ দ্য লোকাল প্রফেশনাল অর্গানাইজেশন, সেটাও নিয়ম করা উচিত যে যে কোনো দেশের প্রকৌশলী এখানে এসে যদি প্র্যাকটিস করতে, যেটা বিএমডিসিতে আছে, বিদেশি ডাক্তার এসে এখানে কিন্তু রোগী দেখে প্রেসক্রিপশন দিতে পারে না, ইঞ্জিনিয়ারদের বেলায়ও একই করা উচিত যে আইবির রিকগনিশন ছাড়া যাতে কেউ এখানে প্রকৌশলী হিসাবে কাজ করতে না পারে, এটা ম্যান্ডেটরি যদি করতে পারে। নেক্সট হলো যে ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ যেটা, এটার তো ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার দাউদকান্দিতে খুবই ভালো, কিন্তু সেই তুলনায় ব্যবহার হচ্ছে না। এখন মূলত আমি দেখি যে প্রকিউরমেন্টের উপরে ট্রেনিং হয় আর বাকিগুলো ঢাকায়, এখানে মাঝে মাঝে ট্রেনিং হচ্ছে কিন্তু ওটা একটু কমে গেছে মনে হয়। বাট এটা আমার মনে হয় যে উদ্দেশ্য ছিল সারা বছর ধরে বিভিন্ন যে স্পেশালাইজেশনগুলো হচ্ছে তার উপরে শর্ট কোর্স, লং কোর্স এগুলো দেওয়া হবে। এটা আমার মনে হয় যে আগামী কয়েক বছরে আমি দেখতে চাই যে আইবি আরও বেশি সক্রিয় হচ্ছে এই ব্যাপারে। স্টাফ কলেজ কি স্যার আমাদের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যারা মাত্র পাশ করলো
তাদের একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করতে পারতাম ডাক্তারদের মতো। ইন্টার্নশিপ তো হলে মানে ডাক্তাররা যেমন বিভিন্ন হাসপাতালে যায়, স্টাফ কলেজ হলো যে মূলত ট্রেনিং দেওয়ার জন্য, ট্রেনিংটাই দিত প্রথম যে তারা কীভাবে চাকরিতে ঢুকবে। এটাই, এটা একটা ফাউন্ডেশন ট্রেনিং হতে পারে, এটা হতে পারে। এইভাবে তো আইবি নতুন ইঞ্জিনিয়ারদের কাছে যেতে পারত, নতুন ইঞ্জিনিয়ার হতে আইবি বিমুখ হতে পারত না। এর সাথে আর একটা কথা আসে না স্যার আপনার কথা এবং আমরা যেটা আমি আলোচনা করছি স্যার, যে দেখেন স্যার একজন ডাক্তারের ক্ষেত্রে আর একজন সাধারণ সাবজেক্টে পাশ করে একজন এসে প্রেসক্রিপশন লিখছে না বা লিখতে সাহস পাচ্ছে না, কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোয় কেন জানি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর মধ্যে তারা কিন্তু চলে আসছে কাজ করতে। যেমন স্যার সেতু কর্তৃপক্ষের প্রধান নন টেকনিক্যাল, অসুস্থ সিভিল ইঞ্জিনিয়ারের মধ্যে সবচেয়ে টাফ একটা জিনিস সেতু। তারপরে স্যার এই যে বিদ্যুতের মতো একটা সেন্সিটিভ ইস্যুতে একজন বাইরের নন টেকনিক্যাল পার্সন চলে আসলো, কিংবা স্যার এখন বলা হচ্ছে অলরেডি সচিব কমিটি একটা ডিসিশন নিয়েছে যে প্রজেক্ট ডাইরেক্টর যেগুলো আছে সেই পোস্টগুলো জেনারেল ক্যাডার থেকে আসবে। তাতে কি মনে হচ্ছে না যে ইঞ্জিনিয়ারিংটা কি সবার জন্য একটু সহজ হয়ে গেল কিনা, তারা ইঞ্জিনিয়ারিং বুঝতেছে কিনা, বা ইঞ্জিনিয়ারদের জ্ঞানটাকে তাদের মনে হচ্ছে না এটা একটা স্পেশালিস্ট ডিগ্রি, গ্যাপটা স্যার কোথায়? এটা যারা আছে তাদের ধারণা আছে বেশি হলো নীতি নির্ধারক যারা আছেন, এটার একটা বোধ হয় রাজনৈতিক দিকও আছে, যেটা যে আমরা যদি মন্ত্রী পর্যায়ের লোকজনকে দেখি বা আছে সংসদ সদস্য, তারা কিন্তু এই যে ডেপুটি কমিশনার যেই জায়গা থেকে আসছেন, নির্বাচনের সময় কিন্তু ডেপুটি কমিশনাররা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, পুলিশেরও একটা বিরাট ভূমিকা আছে, যার জন্য পুলিশে বোধ হয় গ্রেড ওয়ানের 4টা না 5টা পোস্ট দিয়ে দিছে। সো যেসব সংস্থা তাদের দৈনন্দিন কর্মকাণ্ডের সাথে বেশি এবং নির্বাচনে জেতার জন্য হয়তো সহায়ক হতে পারে তাদেরকে একটু বেশি খাতির করেন। এরা কাজ করতে পারলেন কি না এটা সেকেন্ডারি আমার মনে হয় ওই সিদ্ধান্ত গ্রহণে। আর একটা ডিফারেন্স হলো আমাদের ইঞ্জিনিয়ারদের অন দ্য জব ট্রেনিংয়ের সুযোগ অনেক কম, অন্যান্য জায়গায় কিন্তু তাদের রেগুলার ট্রেনিং হচ্ছে, যাতে তাদের কমিউনিকেশন এবিলিটি নলেজ কম থাকতে পারে কিন্তু তারা কথাবার্তায় অনেক বেশি চৌকর্ষণ, যেটা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে একটা সর্বোচ্চ পর্যায় থেকে অভিযোগ শুনেছি যে আপনি অমুকের কথা বলেন এই পোস্টে দেওয়ার জন্য, তো কথা বলতে জানেন না, ই মে বি এ ভেরি গুড ইঞ্জিনিয়ার কিন্তু একজন নন ইঞ্জিনিয়ারের কাছে একটা বিষয় কীভাবে উপস্থাপনা করতে হবে। আমি যদি এখানে ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিয়ে আসি বা মোমেন্টাম ইনার্শিয়া এগুলো তো বুঝবেন না। সো ইঞ্জিনিয়ারদের একটা দুর্বলতা হলো যাকে আমি বোঝানোর চেষ্টা করছি তার পর্যায়ে নিয়ে তাকে বোঝাতে হবে, এই ট্রেনিংটা আমাদের দরকার যেটা আমাদের নাই। স্যার ওই যে মাননীয় প্রধানমন্ত্রী তো পদ্মা ব্রিজের ব্যাপারে প্রথম থেকে খুব দৃঢ় প্রত্যয়েছিলেন যে পদ্মা সেতু যেভাবে আপনি করবেন, আমরা যেটা জানি স্যার আইবির একটা প্রোগ্রামের পরে প্রধানমন্ত্রী কিন্তু এই ব্যাপারটা তারপরও ফাইনাল ডিসিশনের আগে স্যার আপনার সাথে আলোচনা করেছেন, এই ব্যাপারটা যদি একটু বলেন, যেহেতু এখন পদ্মা সেতু একটা বাস্তবতা বাংলাদেশে হচ্ছে এবং আপনি স্যার পদ্মা সেতু একজন এক্সপার্ট। আমি তো প্রথম থেকেই জড়িত এটার সাথে, যখন প্রথম শুরু হয় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে এই যে ডিটেইল ডিজাইন হবে যে পরামর্শক, এই পরামর্শক নির্বাচন প্রক্রিয়ার সাথে জড়িত ছিলাম, আমাদের একটা প্যানেল অফ এক্সপার্ট এটার চেয়ারম্যান, এবং এডিবি যখন সিলেক্ট করে দিল তখন আমরাই বললাম যে এটা হয় নাই হিসাব, তারপরে ওরা স্বীকার করলো যে না যে এটা ভুল হয়ে গেছে, আমরা যেটা বলেছিলাম ওইটাই গ্রহণ করলো, তারপরে ভালো একটা পরামর্শ প্রতিষ্ঠান কাজ করলো। বাই দ্য টাইম ওয়ার্ল্ড ব্যাংক তারা ইন্টারেস্ট দেখালো যে আমরা অর্থায়ন করতে রাজি কিন্তু আমাদের মেইন ভূমিকা আমাদের থাকবে, এডিবি উইল বিকাম সেকেন্ডারি। তখন জাইকাও আসলো, এরা যখন ডিটেইল ডিজাইন হচ্ছে প্রি কোয়ালিফিকেশন হয়ে গেছে কিছু কন্ট্রাক্ট, 5টা কন্ট্রাক্ট মেইন, জমি অধিগ্রহণ খুব ভালোভাবেই হচ্ছে, অন্য গোটা লাগলো এ নিয়ে। প্রথম হলো যে প্রি কোয়ালিফিকেশন মেইন ব্রিজের,
আমরা একটা, আমি কমিটিতে চেয়ারম্যান, সেখানে আমরা একটা চাইনিজ কোম্পানিকে ঠিকাদার, আমরা বললাম যে এই কোম্পানি মিনিমাম যোগ্যতা নাই, মূলত পাইলিংয়ে। ওয়ার্ল্ড ব্যাংক আবার চিঠি দেয় যে না, এরা তো বলে এরা এই কাজ করেছে, আমরা বললাম প্রমাণ দেখাক। তারা প্রমাণ দিল এবং দেখা গেল যে এটা একটা ফরজড ডকুমেন্ট, ছবি টবি ফটোশপ করে চেঞ্জ করে বলছে আমরা এই ব্রিজ করেছি। কিন্তু আমরা জানি যে এই ব্রিজটা ক্যালিফোর্নিয়ার একটা ব্রিজের ছবি দিয়েছে পাইলিং, এবং চাইনিজ এই কন্ট্রাক্টর জড়িত ছিল না। এই ধরা পড়লো, ফাইনালি বললো যে ঠিক আছে আমরা উইথড্র করতেছি, ধরা পড়ে গেছে। এটাতে মনে হয় ওয়ার্ল্ড ব্যাংক একটু মনক্ষুণ্ণ ছিল যে তারা চাচ্ছিল এই কোম্পানিকে দুগাতে, আমরা রাজি হলাম না। গন্ডগোলটা লাগলো এরপরে এই কনস্ট্রাকশন সুপারভিশন কনসালটেন্ট, এটার ইভ্যালুয়েশন, এটা সরকার কেন জানি কমিটি বারবার বদলাচ্ছিল। প্রথমে একটা কমিটি করলো, কিছুদিন কাজ করার পরে ওদের সময় নিচ্ছিল বেশি, পরিবর্তন করে আবার আরেকটা কমিটি করা হলো, সচিব মহোদয় নিজেই সভাপতি হলেন, তারপরে হঠাৎ আবার চেঞ্জ করে আমাকে বলা হলো আমাদের কয়েকজনকে যে আপনারা এটা এভিমিট করে দেন। আমরা বোধহয় থার্ড কমিটি, কেন যে বারবার বদলাচ্ছিল আমি জানি না। তা আমরা বোধহয় আমাদের সাথে আবার একজন ছিল যে ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি করতো, ওয়ার্ল্ড ব্যাংকই বললো একে নাও, ইজ এক্সপিরিয়েন্স, বিদেশি লোক। এই আমরা পাঁচজন মিলে আমরা এটা ইভ্যালুয়েট করলাম, টু স্টেজ টেকনিক্যাল ইভ্যালুয়েশন, রিপোর্ট পাঠালাম, 1, 2, 3, 4, 5 মার্ক পেয়েছে, এটা অ্যাপ্রুভ করে দিল, ঠিক আছে তোমাদের মূল্যায়ন। ফাইন্যান্সিয়াল এনভেলপ খোলার পরে আগেই বলা ছিল শতকরা 90% আসবে ফ্রম টেকনিক্যাল, 10% আসবে ফ্রম ফাইন্যান্সিয়াল, করে আমরা করলাম, করে এটা একটু চেঞ্জ হয়ে গেল। ফাইন্যান্সিয়াল করতে গিয়ে একটা সমস্যা হচ্ছিল, এটা ওয়ার্ল্ড ব্যাংকের গাইডলাইন্সের একটা দুর্বলতা, যে একটা মানে যারা উপরের দুইজনের মধ্যে একজন ছিল, তারা বলল যে ওইখানে বহু এ ছিল প্লেন ভাড়া, যে লন্ডন ঢাকা, লন্ডন 600 বার আসা যাওয়া করবে তাদের লোক, সিমিলারলি এই টরন্টো ঢাকা, টরন্টো 200 বার একটা প্লেনের ভাড়া ধরল, সে $700 মাল্টিপ্লাইড বাই 500 বার, এটা হিসাব টিসাব করে যোগ করলো, এটা কিন্তু তার ফাইন্যান্সিয়াল অফারে যাচ্ছে। নিচে একটা স্টার দিয়ে লিখলো উইল বি বিল্ড অ্যাট অ্যাকচুয়ালস, তার মানে দাঁড়ালো এটা ফাইন্যান্সিয়াল অফারে যা বলতেছে তারা বিল্ড করবে কিন্তু এর চেয়ে বেশি, কারণ তখনই জানি $700 রিটার্ন টিকিট পাওয়া যায় না, ইচ্ছা করেই তারা কম দেখিয়েছে। তো আমরা এটাকে অ্যাডজাস্ট করার জন্য অন্য 4টা ফার্ম যা দিয়েছিল গড় নিয়ে বললাম যে ওইটা বসালাম, লন্ডন ঢাকা লন্ডন, এটাতে পজিশন চেঞ্জ হয়ে গেল। 1-2 যে 1 ছিল সে 2 হয়ে গেল, 2-1 হয়ে গেল। এই তখন ওয়ার্ল্ড ব্যাংক হঠাৎ খবর দিল যে না, এখানে তার দুর্নীতি কিছু হয়েছে এবং এটা আপাতত এনকোয়ারি হবে। এই করিডোরের একটা বিরাট অভিযোগ যে শেষ পর্যন্ত তারা অনেকদিন, প্রায় কয়েক মাস পরে সিদ্ধান্ত নিল যে এই প্রকল্পে তারা যে অর্থায়ন করার জন্য তারা একটা এগ্রিমেন্ট করেছিল, আমি ছিলাম সেইখানে, যে ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট এসে সই করলো, বললো এটা আমরা উইথড্র করতেছি। এবং দুর্ভাগ্য হলো যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং জাইকা তারা কিন্তু বলছে আমরা এটা মনে করি না ওয়ার্ল্ড ব্যাংক যা বলতেছে, কিন্তু আমাদের হাত পা বাঁধা, কারণ আমাদের একটা এগ্রিমেন্ট আছে মিউচুয়াল রিকগনিশন। ঠিক আগে যেরকম ওয়াশিং রেকর্ড বলছিলাম যে একটা যদি রিকগনাইজ করলে সবাই করবে, এখানে ব্ল্যাকলিস্টিং যদি করে, সে এডিবি করলে ওয়ার্ল্ড ব্যাংক জায়গা করবে, আরও অন্যান্য ব্যাংক যেগুলো আছে এই ধরনের, তো যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক করেছে আমাদেরও এখান থেকে উইথড্র করতে হচ্ছে। এই যে বন্ধ হয়ে গেল, এবং এটা বোধ হয় এই যে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট 30 জুন খুব সম্ভব 2012 সালে উনি সই করলেন যে একদম ক্যান্সেলড লোন। তখন সরকার আবার খুঁজতেছে কী করা যায়, কেউ বুদ্ধি দিল যে এখানে প্রাইভেট সেক্টরকে আনা যায় কিনা, PPP। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা হলে বলছি একটা PPP প্রজেক্ট হবে না, কারণ এখানে এটা ইকোনমিক বেনিফিটস আর ভেরি হাই,
যে ফাইন্যান্সিয়াল রিটার্ন আস্তে আস্তে আসবে, এটা সরকার সাবসিডি না দিলে হবে না। তো যাই হোক, মালয়েশিয়ার একটা গ্রুপ আসলো, তারা বললো অর্থায়ন করবে, কিন্তু এটা খুব একটা এ ছিল না, মানে আমার কাছে মনে হয় না এরা করতে পারবে, কারণ মালয়েশিয়ানদের এই ধরনের টাকাও নাই আর টেকনিক্যাল এক্সপিরিয়েন্সও নাই এই ধরনের সেতু করার, তারাই বাইরে থেকে আনে লোকজন। 2013 সালে খুব সম্ভব চিটাগাংয়ে আমাদের কনভেনশন ছিল, 13 বোধ হয় জানুয়ারি মাসে, তা আমি ছিলাম এখানে। তো মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ওই যে চায়ের সময় আমাকে আমন্ত্রণ জানানোর গিয়ে উনি সরাসরি জিজ্ঞেস করলেন যে এই পদ্মা সেতু প্রকল্প আমাদের বলে আপনারা করে দিতে পারবেন কিনা, বা বাংলাদেশের প্রকৌশলীরা। তাই বললাম যে পারব। কয়েকটা ব্যাপারে আমাদের বিশেষ সাহায্য নিতেই হবে, এটা পয়সা দিলে যে কোনো দেশ থেকে এক্সপার্ট আনা যায়, বাট আমরা বাংলাদেশের প্রকৌশলীরা মূল ভূমিকায় আমরা থাকতে পারবো, সক্ষমতা আছে আমাদের। ওই দিনই বিকালে আমরা চিটাগাংয়ে আইইবিতে মিট করলাম যারা ইঞ্জিনিয়ার, ইনক্লুডিং এই কোর অফ ইঞ্জিনিয়ার্স আর্ম ফোর্সের যারা তার কিছুদিন আগে হাতির ঝিল প্রকল্প করেছে, এদের নিয়ে ওদের বলা হলো যে তোমরা একটা প্রস্তাব দাও, ছোটো তিনটা কন্ট্রাক্ট। আমরা নির্মাণ তদারকি কাজটাকে দুই ভাগে ভাগ করলাম, একটা হলো অ্যাপ্রোচ রোড দক্ষিণ দিকে, অ্যাপ্রোচ রোড উত্তর দিকে, আর সার্ভিস এরিয়া টু। এই তিনটা ঠিকাদার নির্বাচন প্রায় চূড়ান্ত হয়ে গেছে, এই তিনটার জন্য এরা পারবে, এটা কঠিন কিছু না। আর মূল ব্রিজ আর রিভার ট্রেনিং ওয়ার্ক একটু দুরূহ, সেই জন্য আমরা উইল গো ফর ইন্টারন্যাশনাল কম্পিটিটিভ বিডিং কনসালটেন্ট সিলেকশনে। এই প্রজেক্টটা চালু হলো, সরকার একটা খুব বলিষ্ঠ সিদ্ধান্ত নিল, মাননীয় প্রধানমন্ত্রী বোধহয় মানে উনি যে এই টাকায় আমরা এই প্রজেক্টে বিদেশি কোনো টাকা নেব না, শতকরা 100% বাংলাদেশ সরকারের অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়ন হবে। এটা আমি বলবো যে দেশের জন্য একটা সম্মানের ব্যাপার, আরেকটা হলো প্রকৌশলীদের জন্য, বিশেষ করে যে এই একটা বড় প্রকল্প, সরকার তাদের উপর আস্থা রাখলো যে বাংলাদেশের প্রকৌশলীরা চালকের আসনে থাকতে পারবে, তাই হচ্ছে এখন। যদিও বিদেশে আছে কিন্তু মূল ভূমিকায় এখন বাংলাদেশের প্রকৌশলীরা আছে। তো এটা যদি পদ্মা সেতু প্রকল্প আমরা নিজস্ব অর্থায়নে নিজস্ব প্রকৌশলীদের করতে পারি, তাহলে যে কোনো প্রজেক্ট আমরা করতে পারব। এবং এটা আমি তো আশাবাদী যে আর 2 বছরের ভিতরে আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যানবাহন চলাচল দেখতে পারব। ছাত্র তো মেধাবী ছাত্র ছিলেন সেই 1960-এর দশকে, তখন কেন স্যার আপনি ইঞ্জিনিয়ার হবেন সিদ্ধান্ত নিলেন? এটা আমার বলবো যে সৌভাগ্য হল, আমার বাবা একজন প্রকৌশলী ছিলেন, প্রকৌশলী, এবং 1929 সালে উনি ক্যালকাটা থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং, তখন কিন্তু হাতে গোনা ইঞ্জিনিয়ার ছিল আমাদের যে অঞ্চল সিলেট বা আসামের, খুব কম ছিলেন। উনি স্কলারশিপ পেয়ে গিয়ে 1929 সালে এই ডিগ্রি নিয়ে আসেন। তো আমার জন্মের পর থেকে আমার বাসায় একটা পরিবেশ ছিল প্রকৌশল, কারণ আমার পরিবারে আরও 2 একজন ততদিনে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন। আমার আব্বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং জার্নাল সাবস্ক্রাইব করতেন, তো আমার অক্ষর জ্ঞান হওয়ার আগেও আমি ছবি দেখতাম, ইন্ডিয়ান কংক্রিট জার্নাল বা অন্যান্য যে ম্যাগাজিনগুলো দেখে আমার ন্যাচারাল একটা কিউরিওসিটি, এগুলো বানায় কীভাবে, ডিজাইন কীভাবে। এবং আমার এক আব্বার বন্ধু ছিলেন ইঞ্জিনিয়ার, উনি বোধহয় আমার 5 না 6 বছর বয়সে একটা খেলনার সেট দিলেন, যেটা হলো বিভিন্ন প্ল্যানের বিল্ডিং বানানো যায়, ওটা আরও উৎসাহ হলো। তা আমি অন্য কোনো পেশায় যাবো এরকম চিন্তা কোনো সময় করি নাই, মানে স্কুল থেকে। আমার বড়ো ভাইও ইঞ্জিনিয়ার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লেন, আমিও পড়লাম,
আর অন্যদিকে খুব মানে তাকানোর সুযোগ হয়নি। একটাই খালি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন টেস্ট দিলাম 1959 সালে, দিয়ে এখানে যে মনে হলো টেস্টটা খুব ভালো হয়নি, তো আমি সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম। গিয়ে আমার বড় বোন তখন ম্যাথমেটিক্সে অনার্স পড়েন, তখন অ্যাডমিশন ফর্মও দিতেন হেড অফ দ্য ডিপার্টমেন্ট। তো বিহারকে বললাম যে আমি ভর্তি হতে চাই, বললো যে তাহলে হেডের সাথে দেখা করেন। হেড অফ দ্য ডিপার্টমেন্ট ঢাকা ইউনিভার্সিটি ম্যাথমেটিক্সের দেখেই আমাকে চিনতে পারলেন, যে আমার বড় বোন তখন ছাত্রী, তার ছোট ভাই, আগেও পর্যন্ত দু একবার দেখা হয়েছে। আমার পরিবার সম্বন্ধে জানেন, বাবাকেও জানেন, তিনি বললেন তোমাকে ফর্ম দিব না, তুমি ইঞ্জিনিয়ারিং ছাড়া কিছু পড়বে না আমি জানি, এই ফর্ম দিলেন না। আমি তো যাই হোক, ফিরে এসে এক দুই দিন পরে দেখলাম যে ভর্তি পরীক্ষার ফলে, এটা আশা আমার কেন জানি মনে হয়েছিল পরীক্ষা ভালো হয়নি, বাট খারাপ হয়নি, ভালোই উপরের দিকে ছিলাম। তো এই একটা যে একবারই শুধু যে ইঞ্জিনিয়ারিং না হলে গণিতে পড়ব। তো আমার যেটা হয়েছে, তারপরে আমার মেয়েও তো সিভিল ইঞ্জিনিয়ার। আমাদের একটা বদনাম আছে দক্ষিণ এশিয়া সব দেশে, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কাও বোধ হয়, বাংলাদেশ, সবখানেই বাবা মা মনে করেন যে একটা প্রফেশনাল লাইন নিলে ভালো, হয় ইঞ্জিনিয়ার না হয় ডাক্তার, যাতে মানে রিস্ক কম, যে পাশ করলে কিছু না কিছু একটা করতে পারবে। এখন তো অনেকে আর ওই এখন ছেড়ে দেন বাবা মা, ছেলে যা করতে চায়, খুব একটা বেশি ফোর্স করেন না, যার জন্য আমার পরিচিত অনেকের ছেলে সে গানে ভালো, তার ইন্টারেস্ট এবং প্রফেশনাল মিউজিশিয়ান হচ্ছে, বা অ্যাক্টিং করে ভালো, সে অ্যাক্টার হচ্ছে। এই যে অন্যান্য পেশায় ক্রিয়েটিভ আর্টস, আগে মনে করতো আর্টিস্ট যদি মানে তখন তো আর্ট কলেজ ছিল, তাহলে বড় জোর ওই স্কুলের ড্রয়িং টিচার হবে, কিন্তু এখন ভালো করতে পারলে তো দে আর ডুইং ভেরি ওয়েল বিভিন্ন। তো এই যে একটা ছিল ধারণা যে হয় ইঞ্জিনিয়ার হতে হবে, না হয় ডাক্তার হতে হবে, না হয় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এগুলো থেকে এখন আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, ভেরিয়েশন আসতেছে, ভেরিয়েশন। এবং ইঞ্জিনিয়াররাও কিন্তু এখন আমি অবশ্য বলি যে ইঞ্জিনিয়ারিং পাশ করলে যে ইঞ্জিনিয়ারিং পড়তে কোনো কথা নেই, ডিফারেন্ট পেশায় গেছে। ইন্ডিয়াতে তো একটা আইএএস অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, একটা বড় অংশ কিন্তু ইঞ্জিনিয়ার। আমাদের দেশে ফরেন সার্ভিসে এটা বড় অংশ, আমি তো গত বছর দেখতেছিলাম বাংলাদেশের আশেপাশে যেসব দেশ আছে, প্রতিবেশী দেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, এদিকে থাইল্যান্ড, বেশিরভাগ এম্বাসিতে হয় নাম্বার 2 ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট, এরা যাচ্ছে। এবং যেহেতু মেধার দিক থেকে অন্যান্য অনেক ক্ষেত্রে এরা ভালো, এই কম্পিটিটিভ পরীক্ষা বিসিএস দিয়ে উপরের দিকে প্রতিষ্ঠান থাকে। এই প্রসঙ্গে তাহলে স্যার একটা প্রসঙ্গ এসে যায়, বাংলাদেশে কিন্তু যে ধাঁচের পরীক্ষা হয়, পরীক্ষা পদ্ধতি বিসিএস এ, তাতে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার স্টাইলটা বলে যেটা তারা সাধারণ মানে সাবজেক্টে যারা লেখাপড়া করছে তাদের জন্য পরীক্ষাটা মোর ইজি, হয়তো লিটারেচার এইগুলোতে একটু দুর্বল, তারপরেও তো ভালো করতেছে। আমাদের যেটা বললাম যে যেহেতু বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং পড়ে রিলেটিভলি, যদি আমি এসএসসি এইচএসসি তো কমন স্ট্রিম ফলাফল দেখি উপরের দিকে, তারাও যদি ইতিহাস পড়ে, আমি দেখেছি তো কয়েক মাস পরে কিন্তু যারা হিস্ট্রিতে অনার্স নিয়ে পাস করেছে তাদের চেয়ে বেশি মার্ক পেয়েছে ইঞ্জিনিয়াররা। সো একটু এফোর্ট নিয়ে পড়লে কিন্তু তারা এই কম্পিটিটিভ পরীক্ষা ভালো করতে পারে। যাচ্ছে তো পুলিশে যাচ্ছে, কাস্টমসে যাচ্ছে, ট্যাক্সেশনে যাচ্ছে। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং এমন একটা পেশা যেটা প্রতিনিয়ত নতুন জ্ঞান হচ্ছে, যে কোনো ইঞ্জিনিয়ারিং হোক। সো 4 বছর ইঞ্জিনিয়ারিং পড়ে যে 7 ডিগ্রি নিয়ে বেরোলাম, এবং এখন বলা হবে যে আগামী পাশ করার পরে হয়তো 40 বছর পর্যন্ত সে পেশাজীবী হিসাবে থাকলে আরও বাড়তে পারে। কিন্তু এই যে জ্ঞান
নতুন নতুন সব ডেভেলপ হচ্ছে, এটা সম্বন্ধে সবসময় তাদের অবহিত থাকতে হবে। এটাই হলো যে আপডেট থাকতে হবে, কারণ একটা অভিযোগ শোনা যায় অনেকে পাশ করার পরে যত বই টই কিনেছিল, নোট টোট সব আরেকজনকে দিয়ে মনে করে এই আমার পড়া শেষ, তো এটা ঠিক না। মানে কনস্ট্যান্ট এখন সুবিধা হয়েছে যে ইন্টারনেটে রেগুলার বিভিন্ন টপিকে পাওয়া যায়, সো কনস্ট্যান্ট মানে আপডেটিং অফ নলেজ। আমি প্রায় বলি ছাত্রদের উদ্দেশ্যে যে আমরা তোমাদের নলেজ দিচ্ছি কিছু, মানে সম দি পার্ট অফ দ্য নলেজ, যেটা শিখিয়ে দিচ্ছি যে হাউ টু অ্যাকোয়ার নিউ নলেজ। এবং সারা জীবন ধরে যেই পেশায় আসতেছ সারা জীবন ধরে নলেজ আহরণ করতে হবে, যেটা অনেক জায়গায় নাই। যেমন সে বাংলা ইংরেজি পড়লে এত দ্রুত পরিবর্তন হয় না, পুরানো ক্লাসিক্যাল লিটারেচার তো আছেই, বাট ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য মেডিসিন যেমন এখানেও কনস্ট্যান্ট চেঞ্জ, এসবে আসলে মানে রীতিমতো পড়াশোনা করতে হবে, নতুন বই নতুন জার্নাল।